হ্যালো সবাইকে, কীরকম আছো সবাই বন্ধুরা? দেখো আমার কতগুলো পার্সেল এসেছে। ওই যে অনেক পার্সেল এসেছে, তো এইগুলো আজকে একটু আনবক্স করে তোমাদেরকে দেখাই। চলো কী কী এসেছে। তো ফার্স্টে এটা আনবক্স করি। এটা আমার বর্মশাই অর্ডার করেছে। তো চলো কীরকম এসেছে তোমাদেরকে একটু দেখাই। এটা একটা শাড়ি। তো আমি জানি শাড়ি অর্ডার করেছে, আমাকে বলেছিল আর কি। তো আজকে তোমাদেরকে দেখাই কীরকম এসেছে। এই যে দেখো, এই শাড়িটা অর্ডার করেছি। তো ভালোই এসেছে, খারাপ আসেনি দেখতে। সাথে ব্লাউজের পিসও আছে। এই যে দেখো, এটা হচ্ছে ব্লাউজের পিস। তো ভালোই এসেছে শাড়িটা। দেখো এরকম, আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আরেকটা এটা আমি নিয়েছি, পুজো এসেছে যেহেতু অনেক শাড়ি তো দরকার বলো, তো আমি নিয়েছি। এটা হচ্ছে হ্যান্ডলুমের শাড়িটা। এটা দেখেছো, এরকম পাড় আছে। এটা একটা নিলাম, কীরকম হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। আরেকটা আছে, এটা শাড়ি না, এটা হচ্ছে বেডশিট। তো এটা নিয়েছিলাম কবে, একটু খোলাও হয়েছে কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা আমার মেয়ে দেখো খুলেই ফেলেছে। দেখো, দুটো কুশন কভার দিয়েছে সাথে, খুব সুন্দর কালারটা বলো। দুটো কুশন কভার দিয়েছে। কুশন কভার না, কুশনই দিয়েছে, সরি কুশন কভার বলছি। এটা কুশন দিয়েছে। আর এই যে এটা পিলো কভার দিয়েছে। পিলো কভারগুলো ভীষণ বড় বড়ই আছে, ভালোই হয়েছে। আমার বালিশগুলো একটু বড় বড়ই আছে। তো ওই যে সুন্দর হবে, কালারটা খুব মিষ্টি বলো। এই এসেছে পার্সেলটা, কিন্তু আর ওপেন করা হয়নি। আর এটা হচ্ছে যে বেডশিটটা, দেখো বেডশিটটাও সুন্দর এসেছে, বড়, বিশাল বড় বেডশিটটা। দেখো বেডশিটটা, এটা হচ্ছে বেডশিটটা, বিশাল বড় বেডশিটটা। তো কীরকম এসেছে অবশ্যই কমেন্টসে জানাবে বন্ধুরা। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, টাটা।